ওয়েলে নেমে হট্টগোল, বিক্ষোভ, স্লোগান। দেশের বিভিন্ন রাজ্যের বিধানসভায় নানা কীর্তির কৃতিত্ব রয়েছে হরেক বিধায়কের, কিন্তু এই ছবি কি এর আগে কোনোদিনও দেখেছেন? মঙ্গলবার এমনই ঘটনা সাক্ষী রইল ত্রিপুরা বিধানসভা। ওয়েল থেকে এক লাফে স্পিকারের ডায়াসে, তারপর ছো মেরে ন্যায়দণ্ড নিয়ে দৌড়। ত্রিপুরা বিধানসভার মধ্যে তখন চোর পুলিশ খেলা। আর যিনি এই কাণ্ড ঘটালেন সেই কীর্তিমান হলেন তৃণমূল বিধায়ক সুদীপ রায় বর্মন, যিনি কংগ্রেসে থাকাকালীন ছিলেন বিধানসভার বিরোধী দলনেতা। এদিন অধিবেশনের শুরুতেই যৌন কেলেঙ্কারির অভিযোগে বনমন্ত্রী নরেশ জামাতিয়ার পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখাতে থাকে কংগ্রেস ও তৃণমূল। চলছিল স্লোগান, হই হট্টগোল। যথারীতি যাবতীয় অভিযোগ উড়িয়ে দেন ত্রিপুরার বনমন্ত্রী। বিচারাধীন বিষয় নিয়ে মুখ খুলবেন না বলে জানিয়ে দেন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এরপরই বেনজির দৃশ্য। স্পিকার রমেন্দ্রচন্দ্র দেবনাথের টেবিল থেকে ন্যায়দণ্ড তুলে নিয়ে ছুট লাগান তৃণমূল বিধায়ক সুদীপ রায় বর্মন। আগরতলার দাপুটে বিধায়ককে তখন রোখে কে? হুসেন বলতো বোধহয় হার মানতেন প্রবীণ বিধায়কের বিদ্যুৎ গতির কাছে। ন্যায়দণ্ড নিয়ে দৌড়তে দৌড়তে অধিবেশন কক্ষের বাইরে চলে যান সুদীপ রায় বর্মন। সেখানেও বেশ কিছুক্ষণ দৌড়ঝাঁপের পর তৃণমূল বিধায়কের হাত থেকে ন্যায়দণ্ড উদ্ধার করেন মার্শালরা। কিন্তু কেন এমন কাণ্ড ঘটালেন তৃণমূল বিধায়ক? I found the speaker landing the government in an awkward position, and the speaker has come to the rescue of the treasury bench, and thereby switching off my mic, which the point which I could not make. এই ন্যায়দণ্ড নেওয়া মানে হচ্ছে বিধানসভা স্তব্ধ হয়ে যাওয়া, সুতরাং সেটা তো ওটার মধ্যেই পড়ে। যারা ন্যায়দণ্ডকে দেখার কথা ছিল তাদেরকে জিজ্ঞাসা করলে ভালো হয়। স্পিকার রমেন্দ্রচন্দ্র দেবনাথ ঘটনা নিন্দা করে বলেছেন, এই কাজ সংসদীয় রীতিনীতির বিরোধী। If it is his duty in the assembly, is it? How they can treat our elected representative in this way? টিএমসি পার্টি এটাই করে, যে বিধানসভায় হোক, সে ত্রিপুরায় হোক, পশ্চিমবঙ্গ হোক, তাদের কাছে আমাদের গণতান্ত্রিক শিক্ষা নেবার কিছু নেই, তারা এগুলোই করে, তাই করছে। এ নিয়ে পশ্চিমবঙ্গের রাজ্যপালের বক্তব্য, legislators of every state, they should maintain some standard about their behavior. ঘটনার জেরে দুপুর 2টা পর্যন্ত অধিবেশন মুলতুবি করে দেন স্পিকার। যদিও ন্যায়দণ্ড উদ্ধারের পর ফের শুরু হয় অধিবেশন। শেষ হয় নির্বিঘ্নে। এবিপি আনন্দ।